সিহের কোনটা কমিল দে মাছ রাখবেন কি শর্ট না নাকি পাশে মারি করছি না জালটা সেদিন যে অর্থ বেশি অনেক করে ওটা আল্লাহ জানে ওই ডাঙ্গো পুরি দিয়ে রাখিস এটা হ্যাঁ ডাঙ্গো ফাঙ্গাসটাও রাখিস রাখমু সব রাখিয়ে তারপর হাত ধুমান পানি দেওয়া লাগবে না এই দে ভিডিওদের ওইখানে দিদি ভিডিওদের পিছনে এরকম মাসাল যেন দেখা যায় এর মধ্যে ভিতর বুঝিস ঘুরে যে কইল দেখি বিল রোদ সিনেক্স সমস্যা নেই ভালো সিনে বাপে আইছে আর বিয়ের লাগবে দিয়ে লাইবে গেলি আনতে সকাল গেলাম তার কয় কি তোকা বিয়েল যেমন কয় একবার দাওয়াত আছে বাড়িতে আগে গিয়ে সবাই দাওয়াত খায় এত সময় করবেন ভিডিও সমস্যা নেই পানি দিলাম আমি না মরবে না ভিডিওটা শেষ হইলে হবে হ্যাঁ ভিডিওটা শেষ হইলে এবার এই পানি দেবেন না এবার আরেকটু খাওয়া দেবে না এই কই তোর খাবি কই খাবির কোন শেষ আবার হারা লাগবে সুডে একটা তাই এই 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 হবে কি বালতিও তুলবি নাকি হ্যাঁ লাস্টে দেখেন লাগে বালতি করতে ওই তো এখনই দেখাইতেস বালতি জাল মাছ সব কত যেতে হয় দিয়ে একটু বন্ধর আমরা এইভাবে ওই অত অত রাইস না তত রাইস নি দিয়ে দিবে এই জাল কিছু দিয়ে দিবে এটা সমস্যা নেই সিহের কোনটা কমিল দে বালতি আমি পাঁচ সারেন কাকি বললে না লাস্টে লেগে বালতি লিম ওইখান দিয়ে উঠছি নিচে না এরকম না আছে
না ওইখান দিয়ে উঠছে ওইখান দিয়ে সামনের কান দিয়ে আর দূরে দেখুন দূরে দেখুন ওই এর বালতিতে উঠছে না হালাই দিম না খারান এটা তো না মজা আমি শোন শোন ইস আটখান দেখাইছে আর সমস্যা নেই রোদ চলা লাগে সকাল সকাল পাঙ্খা ধরে জ্বালা ভালো হয়েছে উইটটি কি বাড়া মাছ নাকি শেষ কি শেষ? এই কটা উঠি চিংড়ি সামনে বন্ধ বন্ধ